মামুর ভাই, ফোনটি পিক আপ করুন। মামুর ভাই, ফোনটি পিক আপ করুন। ভিডিওর শুরুতেই দেখতে পারলেন কিভাবে নিজের নাম দিয়ে বাংলায় একেবারে চমৎকার নতুন করে কিন্তু রিংটোনকে তৈরি করলাম। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে এমন একটি সেটিংস আপনাদের সাথে শেয়ার করব। এই সেটিংসের মাধ্যমে আপনি আপনার ফোন থেকে চমৎকারভাবে নিজের নাম দিয়ে বাংলা রিংটোনকে তৈরি করতে পারবেন এবং যে কোনো মোবাইলের রিংটোনকেই জাস্ট আপনি আপনার ফোনে ব্যবহার করতে পারবেন। ধরুন আপনার ফোন নোকিয়া, স্যামসাং, আইফোন যে কোনো ফোনই হোক না কেন, আপনি সেই ফোনের রিংটোনকে কাজে লাগিয়ে আপনি আপনার নাম দিয়ে রিংটোনকে তৈরি করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এখানে লাইক অপশন দেখতে পারবেন, এখানে জাস্ট আপনারা ভিডিওটিকে লাইক করে দিবেন এবং বন্ধুরা আমাদের নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পর এখানে দেখতে পারবেন নোটিফিকেশন বেল আইকনটি শো হবে, এটাকে জাস্ট অল করে দিবেন। অল করে দেওয়ার পর নিচে দেখতে পারবেন কমেন্ট, এখানে জাস্ট আপনারা নাইস লিখে কমেন্ট করে দিবেন। এখানে সিম্পলি আপনারা নাইস লিখে একটি কমেন্ট করে নেবেন। ধন্যবাদ। এখন জাস্ট আপনারা কি করবেন, নিজের নাম দিয়ে রিংটোন তৈরি করার জন্য জাস্ট আপনাদের ক্রোম ব্রাউজারটিকে ওপেন করতে হবে। ক্রোম ব্রাউজারটিকে ওপেন করার পর এখান থেকে আপনারা সার্চ অপশনে ট্যাপ করবেন। সার্চ অপশনে ট্যাপ করার পর এখান থেকে আপনারা দেখতে পারবেন অ্যাপডি আমার পার্টি, বা আপনারা এখানে টাইপ করবেন অ্যাপডি আমার পার্টি লিখে। অ্যাপডি আমার পার্টি লেখার পর এখান থেকে জাস্ট ফার্স্ট যে লিঙ্কটি দেখতে পারবেন সেই লিঙ্কে ক্লিক করে নেবেন। আপনাদের যদি বানান অবশ্যই দেখতে কষ্ট হয় তাহলে আমি আমার স্ক্রিনের নাম দিয়ে রেখেছি, আপনারা সেখান থেকে লিখে নিতে পারবেন। তো ফার্স্ট লিঙ্কটি আমরা ওপেন করব। ওপেন করার পর এখান থেকে জাস্ট আমাদের সামনে নতুন একটি পেজ ওপেন হবে। এখান থেকে অনেকগুলো রিংটোন আপনারা পেয়ে যাবেন, ফেমাস রিংটোন পেয়ে যাবেন। নিজের নাম দিয়ে রিংটোন তৈরি করার জন্য এখানে পেয়ে যাবেন নেম রিংটোন মেকার, এটার উপর ক্লিক করে নেবেন। এটার উপর যখনই ক্লিক করবেন এখান থেকে আপনাদের সামনে এরকম ইন্টারফেসটি চলে আসবে এবং এখানে একটি ফর্ম আপনারা দেখতে পারবেন। এখান থেকে আপনারা কি করবেন, সর্বপ্রথম যে কাজটি করবেন, ইয়োর ল্যাঙ্গুয়েজ এখান থেকে আপনি বাংলা করে নেবেন। আমরা এখান থেকে সিম্পলি বাংলা করে নিলাম। দেন এখানে আপনি দেখতে পারবেন আইফোন 7। আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে আপনি আপনার ফোনের এখানে জাস্ট এটা দেখতে পারবেন আইফোন, নোকিয়া, অ্যান্ড্রয়েড, শাওমি, রোমান্টিক, গিটার, অনেক ধরনের জাস্ট ক্যাটাগরি পেয়ে যাবেন। আপনারা জাস্ট যেটা আপনাদের ফোন যেটা সেটা ক্লিক করে নেবেন। আমি জাস্ট নর্মালি অ্যান্ড্রয়েড রাখলাম। অ্যান্ড্রয়েড রাখার পর এখানে দেখতে পারবেন নিচে ইয়োর নেম দেওয়া থাকবে। আপনি এখানে বাংলায় নিজের নামটি লিখবেন। যেমন আমি লিখলাম মামুর ভাই, জাস্ট আমি এখান থেকে মামুর ভাই লিখলাম। দেন আমরা কি করব, এখান থেকে আমরা নিচে দেখতে পারবো সিলেক্ট মেসেজ আফটার ইয়োর নেম। বন্ধুরা এখানে নিজের নাম লেখার পর এখান থেকে আপনি মেসেজটি সিলেক্ট করবেন। দেখুন কেউ আপনাকে ফোন করেছে, তোমার একটা ফোন আসছে, তারপরে আপনার ফোন বেজে উঠেছে, আপনার নিজস্ব বার্তা যুক্ত করুন। আপনারা যদি চান নিজের টেক্সট লেখার জন্য তাহলে আপনি নিজেরটাকে সিলেক্ট করে নিজের টেক্সট লিখতে পারবেন। আমরা উপরেরটা নিব যে কেউ আপনাকে ফোন করছে, তো জাস্ট আমরা এটা নিব। নেওয়ার পর আমরা এখান থেকে কি করব, ক্রিয়েটে ক্লিক করে নেব। যখনই আমরা ক্রিয়েটে ক্লিক করব এখান থেকে জাস্ট 100% লোডিং হবে এবং আমাদের ফোন থেকে কিন্তু এখন এটা বেজে উঠবে। এখন আপনি চাইলে এখান থেকে জাস্ট প্লে করে শুনতে পারবেন। এখন যদি জাস্ট চান আপনি এটাকে প্লে করে শুনতে, তাহলে জাস্ট এই প্লের উপরে ক্লিক করবেন, দেখতে পাবেন এই রিংটোনটি কিন্তু আপনার ফোনে প্লে হতে থাকবে। কিন্তু আপনি যদি চান আপনি জাস্ট এটাকে এখন ডাউনলোড করবেন, তো আপনারা জাস্ট কী করবেন, ডাউনলোডে ক্লিক করে নেবেন। ডাউনলোডে যখনই ক্লিক করবেন উপর থেকে দেখতে পারবেন একটি ডাউনলোড নোটিফিকেশান আসবে, এটার উপর ক্লিক করে নেবেন। দেন এখান থেকে আপনারা পেয়ে যাবেন আপনি যে রিংটোনটি বানিয়েছেন এখন মামুর ভাই, কেউ আপনাকে ফোন করেছে, আপনি চাইলে এটা এখান থেকে এখন প্লে করে শুনতে পারবেন এবং আপনি আপনার ফোনে ইউজ করতে পারবেন। তো আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। তো আপনাদের যদি কোনো ভিডিও রিকোয়েস্ট থাকে, ধরুন আপনার ফোনে কোনো সমস্যা আছে বা আপনি নতুন কোনো অ্যাপ চাচ্ছেন, তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।